আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন পিসির ভিডিও নিয়ে। আর আজকে এই পিসিটা যে ভাই বিল করেছেন আমাদের আশরাফ ভাই উত্তরা থেকে আসছেন এই পিসিটা নেওয়ার জন্য। আশরাফ ভাই এই পিসিটা দিয়ে কী কাজ করবেন, উনি কেন এই পিসিটা বিল করেছেন, আমরা ওনার মুখ থেকে ওনার ওপিনিয়নটা একটু শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নাম জামান আশরাফ। আমি গ্রিন ইউনিভার্সিটিতে পড়তেছি এবং পাশাপাশি একটা স্বেচ্ছাসেবী সংগঠনে আছি, স্বপ্নালোড়ন বাংলাদেশ। আর আমার এই পিসিটা বিল্ড করার মূলত উদ্দেশ্য হচ্ছে ভিডিও এডিটিং করা, প্লাস হচ্ছে যেহেতু আমি জার্নালিজমের স্টুডেন্ট, সেহেতু আমার ফিল্ডটাই হচ্ছে মানে মাল্টিমিডিয়া সাইডে। সো আমাকে কাজ করতে গেলে অবশ্যই একটা ভালো পিসির দরকার। কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করে আমি খুবই স্যাটিসফাইড। আপনারাও চাইলে আপনাদের মন মতো বাজেটে যদি পিসি বিল্ড করতে চান, আপনারা চাইলে ইউনিভার্স টেকনোলজিতে এসে ভিজিট করতে পারেন এবং আপনাদের মন মতো কম্পোনেন্ট দিয়ে একটি সুন্দর পিসি বিল্ড করে যেতে পারেন। তো আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং ইউনিভার্স টেকনোলজিকেও অনেক ধন্যবাদ। ধন্যবাদ আশরাফ ভাই, আপনার মূল্যবান ওপিনিয়নটা এখানে বলেছেন আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, আশরাফ ভাইয়ের কথা আমরা শুনলাম, এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসলে এই পিসিতে আমরা কি কম্পোনেন্ট দিয়েছি। আর ফার্স্ট অফ অল আমরা আসলে এই পিসির বাজেটটা আপনাদের একটু শোনালে ভালো হবে। পিসিটার মূল বাজেট হয়েছে হচ্ছে 84,000 টাকা, 84,000 টাকা দিয়ে আমরা আজকে এই পিসিটা বিল করেছি। এই পিসিতে আমরা আজকে কোনো মনিটর রাখি নাই, আশরাফ ভাই মনিটর আগেই কিনে রেখেছিলেন এবং গ্রাফিক্স কার্ডও উনি পরে কিনবেন। বাকি কম্পোনেন্টগুলি দিয়ে আমরা পিসিটা বিল করেছি। ফার্স্ট অফ অল আমরা এই পিসিতে আজকে একটা ভালো একটা প্রসেসর দিয়েছি, আপনাদের সব লেভেলে ইউজারদের খুব পছন্দের একটা প্রসেসর, কোর i7-এর 11 Gen 11700K সিরিজের একটা প্রসেসর। এটা 16 MB ক্যাশ মেমোরি, 16 থ্রেড এবং 8 কোরের একটা প্রসেসর। খুব দারুণ একটা প্রসেসর। আপনারা যে কোনো উনি ভাইয়া বলছেন যে উনি গ্রাফিক্স কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গেমিং করবেন, সব ধরনের আপনারা হাই এন্ডের কাজ এই প্রসেসর দিয়ে করতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা দিয়ে পিসি বিল করতে পারবেন। নেক্সট আমরা এই পিসিতে যেহেতু এই প্রসেসরে নিজস্ব কোনো স্টক কুলার নাই, সো আর এটা অনেক ভালো মানের একটা প্রসেসর। এটা যেহেতু স্টক কুলার নেই, আমরা এটাতে একটা ভালো মানের একটা সিপিইউ কুলার দেওয়ার চেষ্টা করেছি। আর এই সিপিইউ কুলারটা আমি নিজেই ওনাকে সাজেস্ট করেছি যে ভাইয়া প্রিভিয়াস অনেক পিসিতে আমরা এই সিপিইউ কুলারটি দিয়েছি, খুব ভালো মানের একটা সিপিইউ কুলার, বাজেটের মধ্যে খুব ভালো একটা সিপিইউ কুলার। এটা ডার্ক ফ্ল্যাশের টুইস্টার DX 120 ARGB একটা সিপিইউ কুলার, সিঙ্গেল ফ্যানের, এবং এটা 5000-এর মধ্যে এটার বাজেট থাকে। সো আপনারা চাইলেই এই ডার্ক ফ্ল্যাশের এই সিপিইউ কুলারটা পছন্দ করতে পারেন, অনেক ভালো একটা সিপিইউ কুলার। আর এই সিপিইউ কুলারটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। নেক্সট আমরা এই পিসিতে যে র্যামটা দিয়েছি, বাজারে ওয়ান অফ দ্য ফেভারিট, সবার খুব পছন্দের একটা র্যাম, G-Skill-এর ট্রাইডেনজেট সিরিজের একটা র্যাম, ট্রাইডেনজেট 3200 মেগাহার্টসের একটা র্যাম। আর এটা একটা পেয়ার র্যাম, 8x2 16 GB র্যাম দিয়ে উনি পিসিটা বিল করেছেন, খুব ভালো একটা র্যাম। আর ডে বাই ডে যেহেতু মেমোরির দাম কমতেছে, অনেক এই র্যামের দাম অনেক বেশি ছিল, 5000-এর উপরে ছিল, এখন এটার দাম অনেক কমে গেছে। আপনারা চাইলে এই G-Skill-এর ট্রাইডেনজেট দিয়ে পিসি বিল করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। নেক্সট আমরা এই পিসিতে যেই NVMe-টা দিয়েছি সবার অনেক পছন্দের, আমার নিজের অনেক পছন্দের, আপনাদের অনেক পছন্দের একটা NVMe, স্যামসাংয়ের 970 ইভো প্লাস 250 GB একটা NVMe দিয়েছি। যেহেতু উনি একটু গ্রাফিক্যাল কাজ করবে, ওনার পিসিটা একটু ফাস্ট থাকা দরকার, উনি নিজেই পছন্দ করেছেন এই NVMe-টা, আর আমারও নিজেরও পছন্দ, দুজনের পছন্দের কম্বিনেশন মিলে আমরা এই NVMe-টা চুজ করেছি। এটা ভালো একটা NVMe স্যামসাংয়ের। আর নেক্সট আমরা এই পিসিতে যে মাদারবোর্ডটা দিয়েছি, এই মাদারবোর্ডটার কথা না বললেই নয়, এটা আসুসের টাফ গেমিং সিরিজের একটা মাদারবোর্ড, B560M+ ওয়াইফাই টাফ গেমিং এই সিরিজের একটা মাদারবোর্ড। আপনারা সবাই জানেন আসুসের টাফ গেমিং সিরিজের যত বোর্ড আছে সবগুলো বোর্ডই খুবই ভালো। যারা গেমিং করেন বা ভিডিও এডিটিংয়ে কাজ করেন, গ্রাফিক্যাল কাজ করেন বা অন্যান্য হাই এন্ডের কাজগুলো করেন, তারা টাফ সিরিজের এই বোর্ডগুলো পছন্দ করতে পারেন। এই বোর্ডগুলো পারফরমেন্স খুবই ভালো, এটাতে 2টা M.2 স্লট আছে এবং অন্যান্য প্রয়োজনীয় যে স্লটগুলো থাকা দরকার সবই এটার মধ্যে পাবেন। খুব গোছানো সুন্দর একটা বোর্ড, খুব সুন্দর ডিজাইন করেছে এই বোর্ডটা। নেক্সট আমরা এই পিসিতে যেই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি, আপনারা হয়তো চিন্তা করবেন যে এই পাওয়ার সাপ্লাইটা কেন আমরা এই পিসিতে চুজ করেছি। উনি ফিউচারে একটা গ্রাফিক্স কার্ড নেবেন, 4 GB বা 6 GB একটা গ্রাফিক্স কার্ড নেবেন, এখন বাজেটের কারণে নিতে পারেন নাই স্টুডেন্ট, এই জন্য আপাতত উনি এই পাওয়ার সাপ্লাই নিয়েছেন। আর পাওয়ার সাপ্লাইটা আমি ওনাকে সাজেস্ট করেছি, যেহেতু স্মার্ট থার্মালটেকের স্মার্ট BM2 550 এই সিরিজের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই।
আর এই পাওয়ার সাপ্লাইটা একটা স্পেশাল বিশেষত্ব হচ্ছে এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। আমরা সাধারণত থার্মালটেকের লো এন্ডের পাওয়ার সাপ্লাইগুলো 2 ইয়ার্স ওয়ারেন্টি দেখে থাকি, বাট এইটার ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স। তো কাস্টমার 5 ইয়ার্স পর্যন্ত একটা টেনশন ফ্রি থাকবে পাওয়ার সাপ্লাইটা নিয়ে, উনি 5 বছর পর্যন্ত এটার ওয়ারেন্টি পাচ্ছেন। নেক্সট আমরা এই পিসিতে যে কেসিংটা দিয়েছি, এই কেসিংটা আপনারা দেখেন, এই কেসিংটাতে আমরা কোনো ধরনের RGB ফ্যান রাখি নাই। থার্মালটেকের ভার্সা Z21 একটা কেসিং দিয়েছি। কেসিংটা মিড টাওয়ারের একটা কেসিং, প্রচুর স্পেস আছে কেসিংটার ভিতরে, এবং আপনারা চাইলে এই মাদারবোর্ড ছাড়া আরও বড় মাদারবোর্ড লাগাতে পারেন, DX অনেক বড় বোর্ড লাগাতে পারবেন এই কেসিংটাতে। এবং উপরে এবং পিছনে ভালো এয়ার ফ্লোর ভালো ব্যবস্থা আছে। আর আমরা এই পিসিতে এত দামি একটা পিসিতে কেন RGB ফ্যান দেই নাই, আসলে ওনার RGB ফ্যানটা এখানে কোনো স্পেশাল ছিল না, রিকোয়ারমেন্ট ছিল না। ওনার দরকার ছিল ফ্যানটা, আসলে আমার কাছে ম্যাটার না। ম্যাটারটা হচ্ছে আমার একটা ভালো মানের কেসিং হতে হবে, যেই কেসিংটা আমাকে একটা ভালো পারফরমেন্স দিবে। এই জন্য আমি নিজেই ওনাকে থার্মালটেকের এই কেসিংটা সাজেস্ট করেছি। অনেক সুন্দর একটা কেসিং, ডিজাইনটা সিম্পলের মধ্যে চমৎকার একটা কেসিং। আপনারা চাইলে এই কেসিংটা দিয়ে পিসি বিল করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিসিতে আমরা স্যামসাংয়ের একটা NVMe 250 জিবির, পাশাপাশি উনি গ্রাফিক্যাল কাজ করবেন, ওনার হয়তো স্টোরেজের দরকার হতে পারে, উনি অনেক ফাইল এখানে স্টোর করবেন কাজ করতে গেলে। এই জন্য ওনাকে আমরা সিগেটের বারাকুড আর 1 টেরাটা ডেস্কটপ হার্ড ডিস্ক দিয়েছি। বারাকুডা হার্ড ডিস্কটা 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল একটা হার্ড ডিস্ক, আপনারা সবাই চিনেন বারাকুডা হার্ড ডিস্কটা অনেক ভালো একটা হার্ড ডিস্ক। সো বন্ধুরা, আপনারা যারা এই কম্পোনেন্টগুলো দিয়ে 84,000 টাকার মধ্যে একটা পিসি বিল করতে চান এই আশরাফ ভাইয়ের মতো, আপনারা আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের কাছে এই সব কম্পোনেন্ট অ্যাভেলেবেল আছে। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটের 4, সুভাষ সার্কিট, ICD ভবন, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা। আর আমাদের সপ্তাহের ছুটির দিন হচ্ছে মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম আপনি ভিজিট করতে পারেন। আর ভিজিটিং আওয়ার হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।